কবি আল মাহমুদের কবিতা ঈশপের কাছিম। আমি দেখেছি অহংকার আর দর্পের বিদ্যুৎ, আমার প্রতিযোগীর দীর্ঘ কান দেখে আমি খোলের ভেতর মুখ লুকিয়ে কেঁপেছি। সোনালি ফুলের মতো চঞ্চল চোখ দুটি আমার উপর দিয়ে কতবার লাফিয়ে পার হয়েছে তৃণের সমুদ্র, আর তার সাদা লম্বা পা লাফিয়ে উঠেছে বাতাসে। একটি এঁদো ডোবায় জন্মেছিলাম আমি। আমার কাছিম মা কি সুখে যে অসংখ্য বলের মতো সাদা ডিম গর্তের ভেতর ছড়িয়ে দিয়ে চিরকালের মতো হারিয়ে গেল জলাভূমির রাজত্বে। একদিন উদয়কালের মিষ্টি রোদের আঁচে আমি আমার প্রথম খোলস ভেঙে বেরিয়ে এলাম পৃথিবীতে। প্রথমে মনে হয়েছিল পৃথিবীটা বুঝি মাছের গন্ধে ভরা নোংরা কাদার একটা জলাভূমি মাত্র। এর মধ্যে ভোঁদড়ের নিঃশব্দ চলাফেরা দেখে আমার জন্মসাথীরা, যারা আমার মতোই একই মায়ের ডিম ফাটিয়ে লাফিয়ে পড়েছিল পৃথিবীতে, তারা হলো শেয়াল আর শকুনের খাদ্য, যারা কাশবন দেখতে গিয়ে আর ফেরেনি। আমি ছিলাম দুর্বল, অকালে বেরিয়ে আসা এক ক্ষুদে অখাদ্য কাছিম। কিন্তু কি আশ্চর্য, আমার পিঠের নরম আবরণটা ছিল গাঢ় সবুজ বর্ণের, চোখ দুটো কালো নুড়ি পাথরের মতো জলে ডোবা। শ্যাওলা রঙের চঞ্চল গলা বাড়িয়ে আমি প্রথম পৃথিবীকে দেখি। তখন কাশ ফুলে ছেয়ে গিয়েছিল ডোবার তীরটা। সেখানে খরগোশের বাচ্চারা বাতাসের সাথে তাদের প্রতিযোগিতা খেলছিল। সাদা লোমশ প্রাণের বিদ্যুৎ গতি দেখে আমি ভড়কে গিয়ে লাফিয়ে পড়লাম পানা ফুলের বেগুনি আস্তরণের ওপর, যার একটু নিচেই ছিল আমার জন্য জীবনের জল। পচা পাটের গন্ধ জলে আমি বেড়ে উঠেছি। মশার ঝাঁকে গুলিয়ে ওঠা বাতাস যখন পানা পুকুরের আস্তরণকে মাঝে মধ্যে দীর্ণ করে, আমি তখন আমার শ্যাওলা রঙের গলা ঢেউয়ের ওপর মেলে দিয়ে খুঁজেছি একটা নির্ভর করার মতো ডাঙা। কাশবনের অরণ্যে একদিন অকস্মাৎ দেখা হয়ে গেল এক শ্বেত বর্ণের ঝলকানির সাথে। খরগোশদের সেই যুবক বিদ্রুপ ভরা চোখের গোলক ঘুরিয়ে আমাকে আহ্বান করলো। আমি ভয়ে পাথরের মতো জড়ো আর দমহীন প্রাণের মতো নিথর হয়ে রইলাম। সবুজ খোলসের ভেতর আমার নীলাভ হৃৎপিণ্ড ধুকপুক করছিল। অকস্মাৎ শুনলাম এক আহ্বান। না, এ তো বিদ্রুপ বা তাচ্ছিল্য নয়। যখন সে বলল, বাহ, এমন সুন্দর পান্না রঙের প্রাণীকে এ প্রান্তরে কে নিয়ে এসেছে? আমি সাহসে ভর করে গলা বাড়িয়ে দিলাম, আমি এই জলাভূমির কাছিম মায়ের ছেলে। বৃষ্টির ফোঁটার মতো আমার গলা শুনে তার কান দুটি খাড়া হয়ে তারপর চকিতে নড়ে উঠল। আসলে এটাই ছিল খরগোশদের কথা বলার ভঙ্গি, যা আমি প্রথম শুনলাম। তুমি সুন্দর সবুজ কাছিম, বলল সে। আপনিও কাশফুলের চেয়ে সাদা, বললাম আমি। আমি তার প্রশংসা না করে কি করে পারি? বয়োজ্যেষ্ঠ সে, দর্পিত কানের মালিক সে, যৌবনের সহজাত আনন্দে ভরপুর এক পূর্ণ খরগোশ। আমি জানতাম দুটি সুন্দরের সাক্ষাৎ হলো বিপর্যয়ের পূর্বাভাস। আত্মঘাতী দৈব নির্ধারিত বিনিময়ে দৌড়, ঊর্ধ্বশ্বাসে ছুটে চলা। সহসা সে বলে বসলো সেই পদ্ম পুকুরের কথা, যা আমি জন্মাবধি কিংবা আমার কাছিম মায়ের ঠান্ডা ডিমের ভেতর থেকেই জানতাম। প্রান্তর পেরিয়ে নলগড়ার জলা ডিঙিয়ে আমাকে পৌঁছতে হবে সেখানে। প্রতিটি যৌবন কালকেই পৌঁছতে হয় সেখানে, বলল সে, কিন্তু পৌঁছতে হয় অন্য প্রাণের সাথে প্রতিযোগিতা করে, দৌড়ে, বুকে হেঁটে, লাফিয়ে। অহংকারে তার কান দুটি একদম খাড়া হয়ে গেল, আর আমার খোলের ওপর লাগলো সকালের রোদ, যেন সোনার গরম তরঙ্গ উপচে এসে পড়ল নরম পান্নার ওপর। দৌড়, একটি মাত্র কাজ, আমার বুকের ভেতর গুমড়ে উঠল। আমি রাজি। হ্যাঁ, পৌঁছতে হবে সেই সরোবরে খরগোশের আগে। আমি পেরিয়ে এসেছি কত অচেনা অরণ্য, জলাভূমি আর কাশবন। আমার গলার পাশ দিয়ে চোখে ধুলো ছিটিয়ে পার হয়ে গেছে সেই প্রতিযোগী বিদ্যুৎ, যেমন গম্ভীর মেঘের ধীর গতিকে পার হয়ে যায় গর্জমান তড়িৎ প্রবাহ। তবু আমার পরাজয় পূর্ব নির্ধারিত বলে আমি মানি না। আমি দাঁড়িয়েছি অহংকারের বিরুদ্ধে, শুধু দর্পের বিপরীতে আমার ধীর কিন্তু প্রাণপণ চলা।
দ্রুততার বিরুদ্ধে আমি শুধু ধীর ধাবমান, অহংকারের বিপরীতে একটি শপথ বাক্য, নিশ্চিতের পশ্চাৎ ধাবনরত আমি এক প্রতিজ্ঞা মাত্র, ক্ষমতার বিপক্ষে শুধু সামান্য প্রতিভা, দক্ষতার স্তম্ভের পাশে ঈমানের আজান। আমার ধাবমানতা শুধু বিশ্বাসেরই নরম ধীর গতি। আমি জানি অহংকার অবশ্যই ক্লান্ত হবে। বিদ্যুতের সাধ্য কি যে নীলিমাকে ফাটিয়ে দেয়? বিশ্বাসহীন দ্রুত গতি একদিন মাঠের প্রান্তে ঘুমিয়ে পড়বে, আর আমি ঘুমের নিনাদ শুনতে শুনতে সেই পদ্ম পুকুরের অতলে সাঁতার কাটবো।